কবিতাটির নাম আমরা কেবল সময়ের দাস। সময় কথাটা কিন্তু যতটা সহজ লাগে ততটা সহজ নয়, তা যেন কোনো ভাগে। তাকে বোঝা যেমন কঠিন, তেমন তার সাথে চলা দুঃসাধ্য। তাকে ছোঁয়া যেমন স্বপ্ন, তাকে অবহেলা করাও নির্বোধ। তার সাথে পা মিলিয়ে আজও কি কেউ চলতে পারে? হ্যাঁ চলে, সে হলো জন্ম ও মৃত্যু। সময়ের সাথে তাল মিলিয়ে হলো জন্ম এই জীবনের, আর এই সময়ের সাথে ছুটে ছুটে হয় মৃত্যুতে গিয়ে শেষ। কখনো মনে হয় একটি গোটা জীবনের জন্য সময়টা বড়ই অল্প, আবার কখনো মনে হয় সেই অল্প সময়ে পাতার পর পাতা শেষ হলেও শেষ হলো না জীবনের গল্প। আমি তুমি আমরা সকলে কেবল চলেছি ছুটে, কেউ থেমে নেই এই জীবন সবার ভোটে। কিন্তু কেন ছুটছি সবাই, জানি কি সেই আসল কারণ? কোন আসনের লোভে? সেটা কি আজ ভোলা বারণ? বলার মতো কিছুই নেই, করো প্রশ্ন নিজের চোখটি বুঝে। নিজের মনে দেখো তো ভেবে, পেলে উত্তর খুঁজে। আমি জানি কেউ কখনো পাবে না তার আভাস, কারণ আমাদের কিছু করণীয় নেই, আমরা কেবলই সময়ের দাস। হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল শ্রাবণী সৌরিন। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে থাকে তাহলে প্লিজ লাইক করো, শেয়ার করো এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর আমার চ্যানেলের অবশ্যই বেল বাটনে একটা ক্লিক করে দিও।